এস মজুমদার কারোপ্র্যাকটিক। তো এই আপা আমাদের কে বলে প্রাক্তন কমিশনার মতিন সাহেবের ওয়াইফ। এই তো উনি আসছেন আমার কাছে, ওনার নিফেট হাঁটু দুইটাই ব্যথা, দুই হাঁটু ব্যথা নিয়ে। তা আমরা গতকালকে এবং আজকে 2 দিন চিকিৎসা দিয়েছি, দিয়ে ওনাকে আমরা 5 দিনের জন্য ছুটি দিলাম। আগামী শনিবারে ওনাকে আরেকটা সেশনে আমরা কাজ করবো। তাই এখন আপনি বলেন তো আপা, আপনার কাছে কীরকম লাগতেছে এখন? এখন আমার কাছে খুব আরাম লাগতেছে। হ্যাঁ, তো হাঁটছেন কতটুকু? 15 মিনিট, 15 থেকে 20 মিনিট। উঠবস করছেন এই তো 5 মিনিটের মতো, 3-4-5 মিনিট। তো এখন আপনি একটু দেখান তো, আপনি খাইতে দেখান তো, সোজা আপনি যেভাবে হাঁটতেন সোজা দেখেন, পাটা বাস করেন, এখানে উঠান, এটা বাস করেন। হ্যাঁ, তোলেন, উপর তোলেন। হ্যাঁ, চাপ দেন, ওইদিকে চাপ দেন। হ্যাঁ, আচ্ছা, বাইর করেন। হ্যাঁ, বাইর করেন। তো ওনাকে সম্ভবত এই ডাক্তার সাহেবরা কী করছে বলছে, হাঁটু বাস না করতে, সিঁড়িতে না উঠতে। আচ্ছা, তো আমরা কালকে 3 তলা পর্যন্ত উঠেছি। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ। আপনি একেবারে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটা ছোট্ট ভিডিও দিব। খোদা হাফেজ। কেটে দেন।